আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ওয়েলকাম ব্যাক স্বর্ণাস ডিজাইন অ্যান্ড ব্লগ। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি ভিন্ন স্বাদের মজাদার একটি সেমাইয়ের রেসিপি, যার নাম হলো শির খুরমা। সামনে যেহেতু ঈদ, তো আমরা অবশ্যই সেমাই রান্না করব। তার সেই সেমাইটা যদি হয় একটু ভিন্ন ধরনের, তাহলে তো কোনো কথাই নেই। শির খুরমার জন্য কি কি লাগছে তো চলুন দেখে নেওয়া যাক। শির খুরমার জন্য লাগবে কয়েক রকমের বাদাম, খেজুর, লাগবে কিশমিশ, আর লাগবে বড় সেমাই 1 কাপ। আমি হাফ লিটারের দুধকে ঘন করে হাফ করে নিয়েছি। আর লাগবে 1 কাপ পরিমাণের কনডেন্স মিল্ক। আমি বাদামগুলোকে 3-4 ঘন্টা পানিতে ভিজিয়ে রেখে উপরে সিল্কাটা ফেলে দিয়েছি। এখন এগুলোকে ছোট ছোট পিস করে কেটে নেওয়ার পালা। আমি এখানে 2 রকমের খেজুর নিয়েছি, আপনি চাইলে 1 রকমের ব্যবহার করতে পারেন। এগুলোকে আমি লম্বালম্বিভাবে কেটে নিব, আপনি আপনার পছন্দ মতন শেপ দিবেন। একটি কড়াইতে আমি 1 টেবিল স্পুন ঘি দিয়েছি, আর সাথে দিয়েছি 2টা এলাচ। আর এই পর্যায়ে বাদামগুলোকে অ্যাড করার পালা। বাদাম এবং কিশমিশকে আমি ভালো করে ভেজে নিব, ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নিব, এবং এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামে রাখবো। বাদাম আর কিশমিশ ব্রাউন করে ভাজা হয়ে গেছে, এখন এগুলা তুলে নেওয়ার পালা। আর কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিব কনডেন্স মিল্কে আমি হালকা ঘন করে নিব, হালকা একটু কালার আসা পর্যন্ত, একটু ব্রাউন কালার যখন চলে আসবে সেই পর্যন্ত আমি এটাকে ঘন করতে থাকবো। আপনারা ভাবছেন কনডেন্স মিল্ক তো এমনিতেই ঘন থাকে, এটাকে আবার ঘন করার কি দরকার? হ্যাঁ, এই রান্নাটার জন্য এটাকে ঘন করতেই হবে। দেখুন এখন ঘন হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিব আমি খেজুর। এই খেজুরকে আমি আরেকটু ভালো করে এটার সাথে মিশিয়ে নিব। কনডেন্স মিল্কের সাথে খেজুর মিশে যাওয়ার পরে এর মধ্যে ঢেলে দেব দুধ। সবটুকু দুধ দিয়ে এটাকে আমি 5 মিনিট পর্যন্ত ঢেকে রান্না করব। এবার সেমাইগুলোকে প্রসেসিং করে নেওয়ার পালা। আমি একটি কড়াইতে ঘি দিয়ে দিয়েছি 1 টেবিল স্পুন, আর সাথে দিয়ে দিলাম সেমাইগুলোকে খুব ভালো করে ভেজে নেওয়ার পালা। এবং খেয়াল রাখবেন সেমাইয়ের পিসগুলো আপনি ছোট ছোট করে ভেঙে নেবেন। এই রান্নাটার মধ্যে সেমাই যদি একটু বড় বড় হয়, দেখতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগবে না। আর সাথে দিয়ে দিব আমি খেজুর আর ভেজে রাখা সবগুলো বাদাম কিশমিশ, এটাকে আমি ভালো করে মিশিয়ে নিব। পাঁচ মিনিট জাল করার পর দেখুন দুধের কালারটা কি সুন্দর লাল হয়ে এসেছে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিব 4-5 ধাগা স্যাফরন। আপনি এটাকে স্কিপ করতে পারেন আপনার কাছে স্যাফরন না থাকলে। স্যাফরনটা অ্যাড করলে কালারটা আরও সুন্দর হয়। এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব যাতে তলানিতে না লেগে যায়। এবং এর পর্যায়ে এর মধ্যে আমি অ্যাড করে দেব ভেজে রাখা সেমাইগুলো অ্যাড করে খুব সুন্দর করে দুধের সাথে মিশিয়ে দিতে হবে। দুধের সাথে ভালো করে মিশানো হয়ে গেলে এটাকে 5 মিনিটের জন্য ঢেকে হালকা হিটে রান্না করতে হবে। চলুন ফিরে আসছে 5 মিনিট পর। দেখুন কি সুন্দর ঘন হয়ে এসেছে এবং সেমাইগুলোও হয়ে গেছে, একদম পারফেক্ট।
আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে নেবেন।